গুড ইভিনিং। এখন বাজে 6:10। আমি এখন চা চাপিয়ে দিয়েছি, চা হচ্ছে। আর চা খাওয়ার পর আজকে দেখাবো আপনার সাথে নতুন রেসিপি। কিছু নয়, মানে কুকিজ কী করে বানায় আজকে আমি আপনার সাথে শেয়ার করবো। আগেও বানিয়েছি আমি, আজকেও বানাবো, আমি শেয়ার করবো। চাটা খাওয়ার পর আপনার সাথে কুকি শেয়ার করে। আজ আপনাদের সকালে কোনো রকম ভিডিও দিতে পারিনি, কারণ প্রচণ্ড গরম ছিল। রান্না করতে আমার দেরি হয়ে গেছিলো একটু। রান্না বান্না করার পর আমি আজকে ঘুমিয়েওছি একটু, কারণ এত হালকা ঘুম হয়নি আমার আজকে। দুপুরবেলা ভালো করে ঘুমোলাম। তো এখন চাটা খেয়ে আপনাদের সাথে দেখাবো যে কুকিজ কী করে বানাই। ঠিক আছে, চলুন। আমি চলে এলাম নিয়ে। এই দেখুন, আমি কুকিজ বানাবার এটা রেডি করে ফেলেছি প্রায়। ঠিক আছে, কুকিজ বানানোর জন্য দেখাচ্ছি আপনাদের। শক্ত হচ্ছে না, সেই জন্য আমি এটাকে একটু আটা চিনি এসব দিয়ে মাখার চেষ্টা করছি। প্যাচপ্যাচে হয়ে গেলে একটু প্যাচপ্যাচে হয়, মানে একটু নরম তোলা আকারে একটু হয়। ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট ওটাকে হালকা আটা মিশিয়ে দিতে হবে। ময়দা, আটা বা ময়দা, ঠিক আছে। মাখা হয়ে গেলে এই জিনিসটা হয় একটুখানি, এটা ভয় পাবেন না কেউ। যেহেতু নষ্ট হয়ে গেল, মাখাটা নষ্ট মোটেও হয়নি। আমি দেখাচ্ছি, জাস্ট সাদা তেল ঢেলে আর মাখাটাকে দিতে হবে। এই একদম পারফেক্ট মাখা হয়েছে। এবার আমি পারফেক্ট মাখা হয়েছে, এটা একদম ঠিকঠাক মাখা হয়েছে। চিনির গুঁড়ো একটু অ্যাড করতে পারি, বেঁচে গেছিল। শক্ত করার পদ্ধতি এটা, এই ভালো রকম শক্ত চিনির গুঁড়োটা যেটা বাঁচবে সেটা। আমি কি করলাম, ফার্স্টে এমনি একটা বাটিতে দুধ, সাদা তেল, আর দুধ, সাদা তেল, চিনির গুঁড়ো একটুখানি মতন, ওটা মানে গুলে নিয়েছিলাম এমনি একটা সাহায্যে। আপনার চামচে করতে পারেন। গুলে নিয়ে এই পাত্রটাতে রেখেছিলাম। আর এর মধ্যে আমি কি করলাম, একটু ময়দা নিলাম। ময়দা 1.5 কাপের মতো ময়দা নিয়েছিলাম। 2 চামচের মতো সুজি, 2 চামচের মতো বেসন নিয়ে পরে একসঙ্গে ওটাকে সুজি, বেসন আর 1 চিমটি বেকিং সোডা আর 1 চিমটি বেকিং পাউডার মিক্স করে নিয়ে, আর ওই যে দুধ, সাদা তেল আর চিনি ছিল, পাউডার ছিল দুধের মতো বলা, ওটাকে আমি দিয়ে এটা মাখলাম। ঠিক আছে, ওটাকে দিয়ে এটা মাখলাম। নরম হবে একটুখানি, দেখুন এমনি লাগবে দেখতে, প্যাচ করবে, কিন্তু এটা ভয় পাবে না। এটাকে আমি ঠিক স্মুথ বানিয়ে নেব, ওই দেখাচ্ছি আপনাদেরকে। সাদা তেল দিয়ে আমি এটাকে এমনি আটার মতন করব। নিয়ে পড়ে গেল, ক্যামেরাটা পড়ে যাচ্ছে, 1 মিনিট। নিয়ে লই করবো, ঠিক আছে। এমনি বাটিটা সরিয়ে রেখে দিলাম, জায়গা থাকতে না অসুবিধা হয়ে যাচ্ছে। এমনি লই করছি, এমনি বড় বড়। কুকারটা গরম হয়ে গেছে, প্রিহিট হয়ে গেছে।
এটা যাদের বড় প্রেসার কুকার নেই তারা কিন্তু কড়াই দিয়ে করে প্রসেসটা করতে পারে, কোনো অসুবিধা হবে না। একই প্রসেসে, খালি ঢাকা, কড়াই একটা চাপা ঢাকা দিতে হবে। ঠিক আছে, হয়ে গেছে। সব লুই আমি মোটামুটি কেটে নিয়েছি। এবার এই লুইগুলো এরকম এরকম চাটুতে গোল করে পাকিয়ে প্রেস করে দিতে হবে। প্রেস করে এই আঙুলের করে একটা টিপ করে দিতে হবে। ঢাকা দিয়ে দিচ্ছি, আবার ঠান্ডা হয়ে গেলে মুশকিল। টিপ করে দিতে হবে। এই টিপ করে দিতে হবে। টিপ করে করে কি হবে, মাঝেরটায় ব্যাস। আমার প্লেটে এতগুলোই হলো, ঠিক আছে, 7 পিস আপাতত। বাকিটা আমি পরে পরে প্লেটে করবো, থাক এখন, কোনো তাড়াতাড়ি নেই, ঠিক আছে। আর আমি একটা ছুরি নিলাম, ছুরিটা ঠিক এই প্রসেসে দাঁড়া দেখাচ্ছি। ক্রস চিহ্ন প্রতিটাতে হালকা করে ডিজাইনের মতন বানিয়ে দিতে হবে প্রতিটাতে, ঠিক আছে, ক্রস চিহ্ন। এই বানিয়ে দিলাম ক্রস চিহ্ন। এরপর আমি কী করবো, এরপর ডেকোরেট করার জন্য কাজু আমি কেটে রেখেছি ছোটো ছোটো, কাজুটা উপর থেকে বসিয়ে দেবো, একটু চিপে দেবো। ঠিক আছে, আপনারা চাইলে কিশমিশ, কাঠবাদাম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর আমি ঢাকাটা কিন্তু খুলে নেবো কুকারে ঢাকা আমি খুলে দিলাম, ঠিক আছে। আর এদিকে এমনি একটা স্ট্যান্ড থাকবে, এই স্ট্যান্ডটা কুকারের ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে পরে এইটা স্ট্যান্ডের ভিতরে সাবধানে দিতে হবে, কম থাকবে, তখন দেখা যাবে না, দেখে তাহলে বুঝতে পারবেন। এই দেখাতে পেরেছি, এই দেখুন, ঠিক আছে। এইটাকে এবারে আমি কি করব, ক্যামেরাটা পড়ে যাচ্ছে, এইটাকে আমি এখানে যেমন লাগাই ওটা লাগিয়ে দেবো, বাট সিটিটা খুলে দেবো, ঠিক আছে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। আসছি আপনাদের সাথে 20 মিনিট পর দেখা হবে, ঠিক আছে। তো 20 মিনিট পর আমি দেখে গিয়েছিলাম, তখনও হয়নি, আবার ফের 20 মিনিট পর 10 মিনিট আবার বেক করতে দিয়েছিলাম ঢাকনাটা লাগিয়ে। আপনারাও চেক করে নিতে পারেন 20 মিনিট পর, যদি হয়ে থাকে তো ঠিক আছে, না হয়তো আবার লাগিয়ে দেবেন। দেখুন এখন এক্স্যাক্টলি কালারটা ঠিক বিস্কুটে এসে এইরকমভাবে ঠিক কালারটা আসবে, আপনারা দেখুন। দাঁড়া, এইরকম দেখলেন, এইটা আমার রেডি হয়ে গেল বিস্কুটটা। দেখাচ্ছি, তো আমি বার করে সাজ করে বার করছি। তাহলে এই দেখুন, জাস্ট এরকম হবে। এটাকে ঠান্ডা করে উঠাতে হবে, আমি আর উঠাচ্ছি না এখন এই মুহূর্তে। ঠান্ডা করে উঠিয়ে পরে দেখবেন খেয়ে কেমন হয়েছে, আর আমাকে জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কেমন হলো বিস্কুটটা। প্লিজ ট্রাই করে দেখবেন, খুব ভালো হয়, আর খাসতে হবে বিস্কুটটা খেতে। ট্রাই করে আমাকে জানাবেন, ঠিক আছে। আজকের মতন এখানেই আমি শেষ করছি আমার বকবক। কালকে আবার নতুন কিছু নিয়ে আসবো আপনাদের জন্যে। আপনারা আবারও বলছি যে কেউ সাবস্ক্রাইব করেনি, কেউ সাবস্ক্রাইব করবেন তারা। আর আমার চ্যানেলটাকে প্লিজ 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 লাইক করবেন, আর কেমন কমেন্ট বক্সে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। ধন্যবাদ।
গুড ইভিনিং। এখন বাজে 6টা 10। আমি এখন চা চাপিয়ে দিয়েছি, চা হচ্ছে। আর চা খাওয়ার পর আজকে দেখাবো আপনার সাথে নতুন রেসিপি। কিছু নয়, মানে কুকিজ কী করে বানায় আজকে আমি আপনার সাথে শেয়ার করবো। আগেও বানিয়েছি আমি, আজকেও বানাবো, আমি শেয়ার করবো। চাটা খাওয়ার পর আপনার সাথে কুকি শেয়ার করে আজ আপনাদের সকালে কোনো রকম ভিডিও দিতে পারিনি, কারণ প্রচণ্ড গরম ছিল। রান্না করতে আমার দেরি হয়ে গেছিলো একটু। রান্না বান্না করার পর আমি আজকে ঘুমিয়েওছি একটু, কালকে এত হালকা ঘুম হয়নি আমার। আজকে দুপুরবেলা ভালো করে ঘুমোলাম। তো এখন চাটা খেয়ে আপনাদের সাথে দেখাবো যে কুকিজ কী করে বানাই। ঠিক আছে, চলুন। আমি চলে এলাম নিয়ে। এই দেখুন, আমি কুকিজ বানাবার এটা রেডি করে ফেলেছি প্রায়। ঠিক আছে, কুকিজ বানানোর জন্য দেখাচ্ছি আপনাদের। শক্ত হচ্ছে না, সেই জন্য আমি এটাকে একটু আটা চিনি এসব দিয়ে মাখার চেষ্টা করছি। প্যাচপ্যাচে হয়ে গেলে একটু প্যাচপ্যাচে হয়, মানে একটু নরম তোলা আকারে একটু হয়। এটা ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট ওটাকে হালকা আটা মিশিয়ে দিতে হবে। ময়দা, আটা বা ময়দা, ঠিক আছে। মাখা হয়ে গেলে এই জিনিসটা হয় একটুখানি, এটা ভয় পাবেন না কেউ। যেভাবে নষ্ট হয়ে গেল, মাখাটা নষ্ট মোটেও হয়নি। আমি দেখাচ্ছি, জাস্ট সাদা তেল ঢেলে আর মাখাটাকে এই একদম পারফেক্ট মাখা হয়েছে। এবার আমি পারফেক্ট মাখা হয়েছে, এটা একদম ঠিকঠাক মাখা হয়েছে। চিনির গুঁড়ো একটু অ্যাড করতে পারি, বেঁচে গেছিল তো। শক্ত করার পদ্ধতি এটা, এই ভালো রকম শক্ত চিনির গুঁড়োটা যেটা বাঁচবে সেটা আমি কি করলাম। ফার্স্টে এমনি একটা বাটিতে দুধ, সাদা তেল, আর দুধ, সাদা তেল, চিনির গুঁড়ো একটুখানি মতন ওটা মানে গুলে নিয়েছিলাম এমনি একটা সাহায্যে, আপনার চামচে করতে পারেন। গুলে নিয়ে এই পাত্রটাতে রেখেছিলাম। আর এর মধ্যে আমি কি করলাম, একটু ময়দা নিলাম। ময়দা 1.5 কাপের মতো ময়দা নিয়েছিলাম, 2 চামচের মতো সুজি, 2 চামচের মতো বেসন নিয়ে পরে একসঙ্গে ওটাকে সুজি, বেসন আর 1 চিমটি বেকিং সোডা আর 1 চিমটি বেকিং পাউডার মিক্স করে নিয়ে, আর ওই যে দুধ, সাদা তেল আর চিনি ছিল, পাউডার ছিল দুধের মতো বলা, ওটাকে আমি দিয়ে এটা মাখলাম। ঠিক আছে, ওটাকে দিয়ে এটা মাখলাম। নরম হবে একটুখানি, দেখুন এমনি লাগবে দেখতে, প্যাচ করবে, কিন্তু এটা ভয় পাবে না। এটাকে আমি ঠিক স্মুথ বানিয়ে নেব, দেখাচ্ছি আপনাদেরকে। সাদা তেল দিয়ে আমি এটাকে এমনি আটার মতন করব। নিয়ে পড়ে গেল, ক্যামেরাটা পড়ে যাচ্ছে, 1 মিনিট নিয়ে লই করবো। ঠিক আছে, এমনি বাটিটা সরিয়ে রেখে দিলাম, জায়গা থাকতে না অসুবিধা হয়ে যাচ্ছে। এমনি লই করছি, এমনি বড় বড়। আমার কুকারটা গরম হয়ে গেছে, প্রিহিট হয়ে গেছে।
এটা যাদের বড় প্রেসার কুকার নেই তারা কিন্তু কড়াই দিয়ে করে প্রসেসটা করতে পারে, কোনো অসুবিধা হবে না। একই প্রসেসে, খালি ঢাকা, কড়াই একটা চাপা ঢাকা দিতে হবে। ঠিক আছে, হয়ে গেছে। সব লুই আমি মোটামুটি কেটে নিয়েছি। এবার এই লুইগুলো এরকম এরকম চাটুতে গোল করে পাকিয়ে প্রেস করে দিতে হবে। প্রেস করে এই আঙুলে করে একটা টিপ করে দিতে হবে। ঢাকা দিয়ে দিচ্ছি, আবার ঠান্ডা হয়ে গেলে মুশকিল। টিপ করে দিতে হবে। এই টিপ করে দিতে হবে। টিপ করে করে কি হবে, মাঝেরটায় আমার প্লেটে এতগুলোই হলো, ঠিক আছে, 7 পিস আপাতত। বাকিটা আমি পরে পরে প্লেটে করবো, থাক এখন, কোনো তাড়াতাড়ি নেই, ঠিক আছে। আর আমি একটা ছুরি নিলাম, ছুরিটা ঠিক এই প্রসেসে দাম দেখাচ্ছে। ক্রস চিহ্ন প্রতিটাতে হালকা করে ডিজাইনের মতন বানিয়ে দিতে হবে প্রতিটাতে, ঠিক আছে, ক্রস চিহ্ন। এই বানিয়ে দিলাম ক্রস চিহ্ন। এরপর আমি কী করবো, এরপর ডেকোরেট করার জন্য কাজু আমি কেটে রেখেছি ছোটো ছোটো, কাজুটা উপর থেকে বসিয়ে দেবো, একটু চিপে দেবো। ঠিক আছে, আপনারা চাইলে কিশমিশ, কাঠবাদাম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর আমি ঢাকাটা কিন্তু খুলে নেবো কুকারে ঢাকা আমি খুলে দিলাম, ঠিক আছে। আর এদিকে এমনি একটা স্ট্যান্ড হবে, এই স্ট্যান্ডটা কুকারের ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে পরে এইটা স্ট্যান্ডের ভিতরে সাবধানে দিতে হবে, কম থাকবে, তখন দেখা যাবে না, দেখে তাহলে বুঝতে পারবেন। এই দেখাতে পেরেছি, এই দেখুন, ঠিক আছে। এইটাকে এবারে আমি কি করব, ক্যামেরাটা পড়ে যাচ্ছে, এইটাকে আমি এখানে যেমন লাগাই ওটা লাগিয়ে দেবো, বাট সিটিটা খুলে দেবো, ঠিক আছে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। আসছি আপনাদের সাথে 20 মিনিট পর দেখা হবে, ঠিক আছে। তো 20 মিনিট পর আমি দেখে গিয়েছিলাম, তখনও হয়নি, আবার ফের 20 মিনিট পর 10 মিনিট আবার বেক করতে দিয়েছিলাম ঢাকাটা লাগিয়ে। আপনারাও চেক করে নিতে পারেন 20 মিনিট পর, যদি হয়ে থাকে তো ঠিক আছে, না হয়তো আবার লাগিয়ে দেবেন। দেখুন এখন এক্স্যাক্টলি কালারটা ঠিক বিস্কুটে এসে এইরকম ভাবে ঠিক কালারটা আসবে, আপনারা দেখুন। দাঁড়ান, এইরকম দেখলেন, এইটা আমার রেডি হয়ে গেল বিস্কুটটা। দেখাচ্ছি, তো আমি বার করে সাজ করে বার করছি, তাহলে এই দেখুন, জাস্ট এরকম হবে। এটাকে ঠান্ডা করে উঠাতে হবে, আমি আর উঠাচ্ছি না এখন এই মুহূর্তে। ঠান্ডা করে উঠিয়ে পরে দেখবেন খেয়ে কেমন হয়েছে, আর আমাকে জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কেমন হলো বিস্কুটটা। প্লিজ ট্রাই করে দেখবেন, খুব ভালো হয়, আর খাসতে হবে বিস্কুটটা খেতে। ট্রাই করে আমাকে জানাবেন, ঠিক আছে। আজকের মতন এখানেই আমি শেষ করছি আমার বকবক। কালকে আবার নতুন কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা আবারও বলছি যে কেউ সাবস্ক্রাইব করেনি, কেউ সাবস্ক্রাইব করবেন তারা। আর আমার চ্যানেলটাকে প্লিজ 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 লাইক করবেন, আর কেমন কমেন্ট বক্সে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। ধন্যবাদ।